শরীর লোকিটা এমন হয়তো পাল্টি খায় না, এতই হয়তো পাল্টি খায় না ভাই। গাড়ি ব্রেক দিলে হয়, গাড়ি ব্রেক দিলে গাড়ি আসলে হয়। গাড়িটা ব্রেক আসলে গাড়ি আরামসে ব্রেক করতে যাওয়ার হয় না। গাড়িটা ব্রেক দিলে আরামসে গাড়ি উঠলে হয়। এবার ঠিকছে না, ওই জন্য আসছে না। আপনি এখানে গাড়ি ব্রেক দিলে গাড়ি উঠলে হয়। পিছলে যারা কালি যদি দিনটা কালি যদি সরে কাটলো হয় ফাড়ে উঠলো হয়। তাও দি করে নিয়ে যাবে ভাই রাজা বাজা ওদিকে যায় ভালো আছে না। গাড়িটা পাইতে যাবে। এই যে রই ওই ডাটগুলো চাকা তোলা দে, ওই বেলটা দিয়ে উপরে চাকার বড় বাইক গুলো পার করা